এই মেশিনটি যাদের দরজার কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন, কারণ তারা খুব কম সময়ের মধ্যেই দরজার কর্নার বিট কাটতে পারবে এবং এই মেশিনটি দিয়ে আপনারা সরাসরি মাটাম বরাবর কাটতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে ডিগ্রি কেটে দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঢালাই বৈশা সম্ভব ঢালাই এটা ওই যে ওই যে ওই যে ওই এইটা কাটলাম দুইবার